কি সুন্দর সকাল। আমার খুব খিদে পেয়েছে, খাবার কই? খিদে পেলে আমাকে রান্নাঘরে সাহায্য করবে, চলো। আমি সাহায্য করব? না না, আমি শুধু তদারকি করব। নাও, এই বসলাম আমি। এই যা যা যা, তোদের খেতে দিচ্ছি, এখন যা এখান থেকে, যা। এই ফল নেবে, ফল, বড় বড় ফল, ফল নিয়ে যাও। আমার কাছে বড় বড় ফল আছে, নিয়ে যাও নিয়ে যাও। আরে কত করে তোমার কাছে ফল, ও ফল দিদি? 10 টাকা, 10 টাকা করে ফল। তোমরা এখানে সাহায্য করতে এসেছো নাকি আমাকে পাগল বানাতে? পিপি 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 ব্রুম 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 পিপি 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 ব্রুম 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 পিপি। তো এই তো আমাদের ড্রাইভার এগিয়ে যাচ্ছে, কি দারুণ ভাবে গাড়িটা চালাচ্ছে, একেবারে প্রফেশনালের মতো। বাহ, দারুণ রেস হচ্ছে এটা।
তুই সস খাচ্ছিস কেন? অপেক্ষা কর একটু, পাস্তা দিয়ে খাবি তো। এই জন্যই অপেক্ষা করতে বলেছিলাম। এখন ছাগল তো আমাদের আগে খেয়ে নিচ্ছে। উফ, কি দারুণ গন্ধ বেরোচ্ছে। ওয়াও, জীবনে এমন পাস্তা খাইনি। অবশ্যই আমার তদারকির জন্যই হয়েছে। তোমার তদারকিতে আমরা পুড়ে যাওয়া পাস্তা খেতে পেতাম।